इन वादियों में टकरा चुके हैं हमसे मुसाफिर यूं तो कहीं दिल ना लगाया हमने किसी से किस्से सुने हैं यूं तो कहीं ऐसे तुम मिले हो ऐसे तुम मिले। নমস্কার আদাব আসসালামু আলাইকুম, আমি তোমাদের ভাই কবির। আজকে অনেকদিন পর ফ্যামিলির সাথে ঘুরতে বেরোচ্ছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে পুরুলিয়া, আর এখানে আছে আমার পিছনে ভাই, রেডি হয়ে গেছে। সো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম, লেটস বিগিন। আমি তোমার আশায় দিনে আমি তোমার আশায় দিনে তো এই গান শুনতে শুনতে আমরা চলে এলাম পুরুলিয়া স্টেশন। আর পুরুলিয়া স্টেশন আসার পর যেটা করলাম সেটা গেলাম প্রথমে বাস স্ট্যান্ড, টোটো করে ভাড়া পড়লো 20 টাকা। তারপর বাস স্ট্যান্ডে গিয়ে পাশেই হোটেল ছিল, হোটেলে খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে আমরা চললাম বাসে করে আমাদের গন্তব্য ছিল অযোধ্যা হিল। বাস একটু চলার পরই বুঝতে পারলাম যে বাতাসে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, ঠান্ডা ঠান্ডা শীতল হাওয়া গায়ে আসছে, আর চারিদিকে পলাশ ফুল, গুরু জমে ক্ষীর। Let me take you for a ride, dancing with the lights, our hearts beating like a drum tonight. হ্যালো গাইস, তো অবশেষে আমরা এখন পৌঁছেছি হোটেলে এন্ট্রি করলাম সবেমাত্র। এরপর কালকে সকালবেলায় এই ছোটো গাড়িটা দেখছো, ওই ছোটো গাড়িটা বুক করে 4 জন মিলে যাব। অলমোস্ট পুরুলিয়ার সবকটা জায়গায় আমরা কভার করব। তো কোনো চিন্তা নেই, ঘুরছি, বেশ ভালো লাগছে। মানে কংক্রিটে জঙ্গল থেকে বেরিয়ে না হুট করে মনে হচ্ছে একটা মানে হঠাৎ সবুজ ঘেরা একটা কোনো একটা মানে স্বপ্নের দেশে চলে এসেছি, এরকম একটা।
মর্নিং গাইস। তো সকালবেলায় উঠে আমরা রেডি হয়ে নিয়েছি, এরপর আমরা ব্রেকফাস্ট করে এবার সাইট সিনের জন্য বেরোবো। গাড়ি রেডি হয়ে গেছে, বাট এখন এরা সবাই রেডি হয়নি, মানে আমি আর ভাই রেডি হয়ে গেছি, বাকিদের কোনো পাত্তা নেই। সো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম, লেটস বিগিন। তো আমি আর ভাই ভাবলাম যতক্ষণ এটা রেডি হচ্ছে ততক্ষণ আমরা একটু পায়ে হেঁটে আশেপাশে জায়গাটা ঘুরি, কারণ আগের দিন বিকালবেলায় এসেছিলাম তাই সেইভাবে কিছু দেখা হয়নি, তাই একটু আশেপাশে জায়গাটা একটু ঘুরে দেখছি। অবশেষে ফাইনালি এখন রেডি হলো, 7টায় টাইম দিয়ে এখন বেরোচ্ছে 8টা 9টার সময়। তো যাই হোক, চেষ্টা করবো সব কিছু কভার আপ করার। এটা আমাদের ভাই আছে, ভাই আমাদের সব কিছু দেখাবে। আর পিছনে সব আছে। তোলার নেশা যদি চড়ে যায়, এরকম পাহাড়ের ডগাতে গিয়েও ফটো তুলবে, যেটা এখন আমার আম্মির হয়ে গেছে। পড়লে এখান থেকে পুরো শেষ, কোনো বাচ্চার কোনো আশা নেই, কিন্তু ফটো তুলছে দেখো বিন্দাস। তো এত সুন্দর প্লেস আমি ভাবলাম এখানে একটু ওয়ার্কআউট হবে না। 3, 2, 1। বামনি ফলসে আগে এখানে টিকিট কাউন্টার ছিল, 20 টাকা করে নিত। 5 বছর 10 বছরের 5 বছরের হলে 10 টাকা, আর 5 বছরের ওপরে হলে 20 টাকা লাগবে, বাট এখন আর লাগে না কিছু, এসব বন্ধ আছে।
সাহেব বলছিল যে 780টা সিঁড়ি আছে বামনি ফলসে। হয়তো নিচে নেমে যাবো, কিন্তু নিচ থেকে উঠতে যে কষ্টটা হবে সিনিয়র সিটিজেন সেটা একটু বেশি হবে, কারণ বামনি ফলসে অনেক মানুষ মানে নিজের প্রাণ হারিয়ে গেছে। তো এখানে আসলে বি কেয়ারফুল। ওই ডান দিক দিয়ে চলে যান, বুঝলেন? ঝর্ণাটা একদম সামনে পাবেন। তোমার তুমি পরিষ্কার করতে এসছো নাকি এখানে? সব সিঁড়িগুলো তোমার জামা দিয়ে পরিষ্কার হচ্ছে। कहां से आते हैं मस्त जोक मारा रे ये हंस रे हलकट हंस যে সিঁড়ি দিয়ে ওখানে টোটাল সিঁড়ির সংখ্যা হচ্ছে 780টা, কিন্তু এখানে একটা শর্টকাট আছে ডান দিক দিয়ে, এটা দিয়ে গেলে বলছে একটু কাছে হবে সবাই। তো আমরা এখন এইটা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। Can you skip to the good part now? বিয়ার গিলসের অভিযানের মনে হচ্ছে আকাশ অভিযান। তো ওপর থেকে ঝর্ণা দেখার পর আমরা নিজেকে আটকে রাখতে পারলাম না। আমরা ভাবলাম চলো 780টা সিঁড়ি পেরিয়ে একদম নিচে পর্যন্তই যাওয়া যাক। Levitating now, I'm super duper fly now. London boy, but they see where I reside now. Put the time in while you always yelling time out. And for quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch. And my business is humongous, you would think that happens in it. Oh man, I'm all that, yeah, I'm all that. Looking for that whip, yeah, that what you call that. I'ma blow up in the summer, have them yelling fall back. And I've always been ahead like an effing ball cap. Man, I came in the game. সিঁড়ির অবস্থা দেখো, বাট আমরা যাব, আমরা 780টা সিঁড়ি দুটো ভাই মিলে যাব, কিন্তু উঠার গ্যারান্টি আমরা দিতে পারছি না। Bro, lot of haters, tell me where they at though. I'm the new pop, all I do is rap though. Want me on your song, throw a couple stats, yo. Woo! Everybody wanna do the same thing, yup. That's why we ain't on the same page. Do my own thing, and I maintain. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. Yeah, I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Mainstream. Flow like water, so I'm going mainstream. Yeah. I'm going mainstream. Damn. Flow like water, so I'm going mainstream. বামনি ফলসের পাহাড়ের ওপর এইরকম পিছনে ঝর্ণা পাথরের ওপর, আর নিচে ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে। নিচে দেখো ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে, আর আমরা আছি পাথরে।
কেমন ঠান্ডা? তো ভিডিওটা আমি এইখানে শেষ করছি। ভিডিওটা অলরেডি অনেকটা লম্বা হয়ে গেছে। তো তোমরা যদি আমার সাথে যুক্ত হতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আমরা একসাথে ইন ফিউচার অনেক ঘুরতে যাব, প্ল্যান করব অনেক কিছু। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের ভালোবাসা দিও, ভিডিওটা শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো আর ঘুরতে থাকো। অ্যান্ড ডোন্ট ফরগেট বাবু, ইউ আর অসম। আর এইখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো স্টে টিউন, স্টে হেলদি, গুড বাই অ্যান্ড আই লাভ ইউ অল। থ্যাংক ইউ। এক্সপ্লোর উইথ কবির।